আসসালামু আলাইকুম। লিয়ার্স ক্রিয়েশন আপনাদের সবাইকে স্বাগতম। এর আগে আমি মেশিন সংক্রান্ত দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেশিনে কিভাবে তেল দিতে হয়। এই মেশিনে সাধারণত বেশি তেল দেওয়া লাগে না। আপনি এই মেশিনে একদিন তেল দিয়ে 7 দিন ব্যবহার করতে পারবেন। বেশি তেল দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি করে লাইক দিবেন। আপনাদের যদি এই মেশিন সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দিব। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিভাবে মেশিনে আমরা তেল দিব সেটা দেখে নেওয়া যাক।